আজকে আমরা জানব অ্যাবসোলিউশন ব্র্যান্ডের এই জেনারেটরটি সম্বন্ধে। ডিজেল চালিত এই জেনারেটরটি যারা আগে কখনো দেখি নাই তাদের জন্য সাধারণ পরিচিতি হিসাবে এই ভিডিওটি তৈরি করা হয়েছে। তো অ্যাবসোলিউশন ব্র্যান্ডের এই জেনারেটরটি চালু অবস্থায় ভিডিওটি করা হয়েছে। তো এখানে লোড দেখা যাচ্ছে 1200 এম্পিয়ারের মতো, 1197 এম্পিয়ারের মতো লোড আছে। তো আমি সাউন্ড সিস্টেমটা অফ করে রাখছি এবং এই জেনারেটরটি 1500 আরপিএম এবং ইঞ্জিন যে টেম্পারেচার সেটা 74 ডিগ্রি সেলসিয়াস থাকে, কম বেশি হতে পারে। এবং এটার লো বয়েল প্রেশার 3.70 থেকে 4.10 বার। এবং এটার যে ব্যাটারির চার্জিং ভোল্টেজ থাকে 27.9 ভোল্ট। তো এটা ইঞ্জিন চালানোর কন্ট্রোল প্যানেল, এটা ইঞ্জিনের সাথেই থাকে। তো একাভাবে চালানোর জন্য এই প্যানেলটি ব্যবহার করা হয়ে থাকে এবং সিনক্রোনাইজিং করে চালানোর জন্য এক্সট্রা সিনক্রোনাইজিং প্যানেল ব্যবহার করতে হয়। তো বাম দিক থেকে দেখলে জেনারেটরটি এরকম দেখা যায়, যার বেসটা সাদা কালার এবং জেনারেটরের কালারটি ব্লু কালার, গাঢ় ব্লু। তো আর একটু কাছ থেকে যদি দেখি এরকম দেখা যায়। এটার দুই পাশে 6 সিলিন্ডার করে 12 সিলিন্ডার বা 12টি হেড আছে। এবং এই জেনারেটরটির মডেল নম্বর P1250P3 এবং ব্র্যান্ড FG উইলসন। তো এই জেনারেটরটির 4টি টার্বোচার্জার থাকে, এক পাশে 2টি করে, এবং 2টি এয়ার ফিল্টার থাকে। 2টি এয়ার ফিল্টারের সংযোগ 2টি টার্বোচার্জারের সাথে দুই পাশে এইভাবে দেওয়া আছে 2টি এয়ার ফিল্টার এবং একটি এয়ার ফিল্টারের সাথে 2টি করে টার্বোচার্জার। এবং টার্বোচার্জার থেকে যে এয়ারটা আসে এটা কুলিং করার জন্য দুই পাশে 2টি ম্যানিফোল্ড কুলার ব্যবহার করা হয়েছে। তো ডান পাশ থেকে দেখলে এরকম দেখা যায়, ইলেকট্রিক্যাল মেন পাওয়ার সংযোগটা এখান দিয়ে আউটপুট হয়েছে এবং স্টার্টিং মোটরগুলা এপাশ দিয়ে ব্যবহার করা হয়েছে এবং ব্যাটারিগুলা 200 এম্পিয়ারের 4টি ব্যাটারি ব্যবহার করা হয়েছে এবং ওয়েলগুলার দুই পাশে 2টি ব্যবহার করা হয়েছে এবং 6টি ওয়েল ফিল্টারও ব্যবহার করা হয়েছে এবং কুলিং সিস্টেমের জন্য সবশেষে একটি রেডিয়েটর বসানো আছে।